ভালো রুম আছে স্যার দেখেন তোকে জ্বালায় হারা দিনে একটা গেস্ট আমি পাই নাই একটা রুম আমার নাই সিলিং নাই গান যায় হ্যাঁ সবজি আছে লই যাবে এটা কি গোস্ত পাই আমার স্যার ভালো আমাদের ভালো রুম আছে যে আর ধরনের সুবিধা আদর্শ ভালো রুম আছে সোফার মারে একটা দাসালাই দিন ফাজিল এই ওর স্ট্যাটাস সম্পর্কে তোর ধারণা আছে থাক স্যার মোর ভুলই গেছে হেলে থাক আর করবো না এখন ওই আমার হোটেলে আমরা লন হোটেলটা ভালো হইবে আর আমার সার্ভিস হইছে এককালে কুইক সার্ভিস কি মানে এটা কি আমার বুঝাই কো কুইক সার্ভিস হইলে আমি চাইবেন আর লগে লগে পাইবেন মানে চার লগে লগে জিনের মতো আই হাজির হয়ে যাবে আমাকে বয় আচ্ছা ভাই বুঝি আমরা হোটেলটা কোন জায়গা আমাকে লই যান লন তাই এদিক কমবে এদিক বিয়াসি তো বাবু দুজনের চালায় আবার যদি আমাকে এই বেটা তুই মহিলা গুনা না তোর আমি কি মহিলা হাজির আরে চুপ থাও দরজা দে আদর বেকাও আডো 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 আর লই দিবে আমি ওকে চালায় কোনো কেস পাই না স্যার বেশি কিন্তু চাই নাই এই রেটে সারা কুয়াকাটা কেউ রুম দিতে পারবে না এ তুই বেশি কথা কও এ তোর এই রুমের ভাড়া 3000 টাকা হয় হায় তুই 300 টাকা দিবি 300 টাকা হলে ব্লিচিং পাউডার মারিলুম স্যার এটা কোনো কথা কইলেন আমার এসি রুম দিতে আসি আমি এসি রুমের এইটা তো বুঝবেন এটার তো একটা খরচ আছে আরে এই আমরা খালি বেশি মহে মহে কথা কয় আচ্ছা তুমি এত ডাহাডাহি করো কি লিগা হ্যাঁ রুম পছন্দ হয় না আমরা অন্য জায়গায় দেখবো সমস্যাটা কোন জায়গায় এ তা ওই রুমের ভাড়া কি 3000 টাকা আছে হ্যাঁ ও যদি আমার এলাকায় হইতে এতকুনার সোপরাই পায়জামার তালি চুরি এলাইতাম এ মা কথা ঠিক করিয়ে কইয়েন কা কা স্যার বড়ি আইল কি আল্লাহ দে গৈরঙ্গ দিয়ে গেছে হ্যাঁ আর কি তাই এ ভাই থামে না উনি হরে কেমন আমি দেখেন না আমি দেখতেছি এই তুমি আরেক বেটার তুমি পায়জামার তালা এবার ছুড়ে গেল এ জীবনে একটা পায়জামার গিট খুলছো তুমি না ছুড়ে নে তুই জানো আমার সম্পর্কে ওই যে কথা কম থাও সামনে যাও বলো চলো জানি কমের আতালে না থাকলে কি নিউজ যায় না হোটেল ব্যবসা করি দিয়ে কাইলে গিয়ে আজ ঠান্ডা হয়ে গেছি নাইলে খবর আনলে হ্যাঁ 16 বছর ধরে আমি রাজনীতি করি আপনি জানেন এর মধ্যে আমি 6টা দল পরিবর্তন করছি ও আমার কি মূর্ছ মনে হচ্ছে আর আমরা উড়েই হেলাইতাম পুরো শয়তান ভাই আপনি ওই সিল্লি করেন না সিল্লি করেন কার লাগে ভাই উনি একাল ছেড়ে বলো ও হারা দিন ওই মুরো পিছিয়ে বাড়ির উপরে রাহা লাগে তা আমরা তো লং জার্নিতে আইছি তো পিছিয়ে আর পিছিয়ে পাই না আমি রুমে নিয়ে আরে দুইটা দিতে আসি আবার ঠিক হয়ে যাবেন দাদা আমি তার হয়ে আপনার কাছে ক্ষমা চাই দাদা ওরে বাড়ি যাইয়া ওরে পিছে দিয়া আগে একটা পিড়েই লইবে হ্যাঁ আমার ভিডিও লাগবে না বাড়ি বই চাষি হেরে ভিডিও আমার চাষা তো ঠিক আছে ভাই পারতেন তো থাকিয়ে যাইতে পারতেন দেখি আমার মনটা নেই এখন আমি দেখি আইয়েন আবার আইয়েন আমরা এই জায়গায় ঘুরতে আইছি এই জায়গায় আমরা মানুষের সাথে ঝগড়া ফেসাদ করতে না এটা তোমার মাথায় রাখতে হবে আমার লাগে যখন হইনবি এই সমস্যাটা হয়েছে ওই স্যামরার তুই এটা সোবার দিতি ও হোটেলের এই কর্মচারী থেকে আমরা কি আমাকে ইজ্জত নাই তুই ওরা যে কান পাশাই লাগাই ও সাহস পাইতে না কিন্তু তুই উল্টো বিলে আমার একটা কথা বোঝো ঘুরতে আসে যে মানুষ ভ্রমণ করলে তুমি নতুনত্বের সাথে তোমাকে নতুনভাবে উপস্থাপন করবা ভ্রমণ কি ভ্রমণ থেকে মানুষ একটা জ্ঞান লাভ করে তুমি জ্ঞানী হওয়ার চেষ্টা করো তুমি যদি এখানে এসে বলদামি করো এখানে কি আমার কোনো বাপ খালু আছে তোর সেই আমার জ্ঞান কম নাই বানান করতে যাই তো কাল গামে যাওয়া বিজি হলে দেখি এদিক দেখি কি লাগছে কি ভালো করে কি লাগছে ওশান ভিউ হোটেল হেইয়া কি রে কতর দেই কায়দা উফ কি সুন্দর জিনিস না চাচা হ্যাঁ এওড়া এটার মধ্যে হরে কি এটার মধ্যে ওই পর্যটক আসে না তারাই থাকে মানে এটাও একটা হোটেল মানে উন্নত মানের আর কি বেটা আমি যদি এইটার মধ্যে একটা রাত থাকতে পারতাম জীবনে আর কিছু থাকতে না যাই হোক থাকতে পারি আর না পারি সেটা বড় বিষয় না কিন্তু ভিতরে ঢুকে দেখবো খুব ভালো লাগছে হয় তোমার এটার মধ্যে ঢুকতে দেবেন এটা তোমার বাড়ির দরজা না যে সবসময় দিয়ে তো এটা একটা সেবাকারী প্রতিষ্ঠান বোঝ দেবে আও মধ্যে আও তুই ওনাকে সেলুট দিলি কে
উনি আমার সম্মান করছে, আর ওনার সম্মান করা এটা একটা ভদ্রতা বস্তু। চাচার দেওয়া জীবনে একটা সালাম আর জেহান না হইনে স্যালুট দেওয়া পাইছি। তুমি নিজে শিশু হয়ে যাও, যে জায়গায় যাবা নতুনত্ব শিখবা। দেখিস আমার কিন্তু আবার একটু ভয়ও করে। গুড মর্নিং, ওয়েলকাম টু স্যার। হ্যাঁ, গুড মর্নিং। গুড মর্নিং। গুড মর্নিং স্যার। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। কিভাবে সহযোগিতা করতে পারি আপনাদের? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোনো সহযোগিতা নাই, আমাদের একটা থাকার জন্য রুম লাগবে। স্যার আপনাদের কাপল রুম নাকি টুইন বেডের রুম লাগবে? শোনো, কথা কম বলবা, কথা বেশি বললে হায়াত কমে। ভাইয়া, জি কাপল বা টুইন সেটা পরে হবে। আপনি রুমের ভাড়া কত হইতে পারে? স্যার আপনারা চাইলে কাপল বেডও শেয়ার করে থাকতে পারেন, বেড শেয়ার করে, বা টুইন বেডও থাকতে পারেন। দুইটা সিঙ্গেল বেড আছে ওখানে। টুইন বেড হচ্ছে আপনার ৮,৮৫৫ অরিজিনাল প্রাইস, ভ্যাট সার্ভিস সহ। আর ওটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 40%-এর পরে ৫,৩১৩। আর কাপল যেটা সেটা হচ্ছে ৬,৩২৫। ওটার আপনার ডিসকাউন্ট আসবে ৩,১৬২। আরে না, অত না। এটার সাথে কিছু ফ্যাসিলিটিস আছে, তো আপনি ওইটা দেখলে হয়তো বুঝতে পারবেন রেটটা কেন এরকম আর কি। স্যার কি কি ফ্যাসিলিটি? এটার সাথে ব্রেকফাস্ট থাকছে 2 জনের জন্য কাপলে, টুইনে 4 জনের জন্য। এর বাইরে একটা ফ্যাসিলিটিস আছে যেটা হচ্ছে আপনি শিকদার রিসোর্টে গিয়ে সুইমিং পুলটা ইউজ করতে পারবেন। শিকদার রিসোর্ট মানে? হ্যাঁ, এটার নাম শুনছি। আমিও শুনছি। এই ব্রেকফাস্ট কি? কথা কম বলো, আমি দেখতে আসিনি। আচ্ছা, সেখানে কি? শিকদার রিসোর্টের সিস্টার কনসার্ন হচ্ছে এটা, একই মালিকের। সেক্ষেত্রে আর কি সুযোগ আছে সুইমিং পুলটা ইউজ করার। ওখানে যাই আমরা কি ফ্যাসিলিটি নিতে পারবো? সুইমিং পুলটা, তারপর বোটিং আছে, বোটিং ইউজ করতে পারবেন লেকে। ভাই, আপনাদের রুমগুলো কি দেখা যাইবে? হ্যাঁ অবশ্যই স্যার। আচ্ছা চলেন, আমরা রুম দেখবো। হ্যাঁ, একটু আসেন। জি জি অবশ্যই। রসুল ভাই আমাদের রুমটা দেখায় নিয়ে আসেন। স্যার, হ্যাঁ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এক্সকিউজ স্যার, আমাদের লিফটে আছে। লিফট আছে? জি জি। ও আচ্ছা আচ্ছা। শান্তি। আরে আল্লাহ, এত শান্তির জায়গা। বাইরে এসে বসেন বসেন। না স্যার, ঠিক আছে। রুম তো খুবই ভালো লাগছে ভাই। জি স্যার। তাইলে রুম কিনে বাইরি লয় এইটা বাজে। তুই টাকা চিন্তা কর ভাই, টাকা যা লাগে আমি দেবো, তুই টাকা চিন্তা করিস না। রুম এইটাই রুম, এত সুন্দর ভালো পরিবেশ আর কোথাও নাই। খুব ভালো জায়গা, শান্তির জায়গা। তাই তুই যা এন্ট্রি করে দিবি, এন্ট্রি কর। আমি এই রুম দিয়ে আর হ্যাঁ আমি বাইরে না, আমি এনে থাকবো। তবে একটা কথা, সব দিকেই ঠিক আছে, ওটা গরমে ঘুমাবো কেমন? এদি ফ্যান লাগায় না। এ পাগল,
এই জায়গায় ফ্যান থাকবে না। তুমি ও জায়গায় শোনো নাই যে তারা বলছে যে আমাদের প্রত্যেকটা রুমেই এসি। ওই যে জিনিসটা দেখছো ওই যে বাক্সটা ওইটাই হয়ে রয়েছি, ওইটা ছাড়লে তুমি তো বড় হয়ে যাবা জায়গায়। হেইয়া এই ভাই একটু সাইডে দেখান তো। হ্যাঁ দেখছো কি সুন্দর। শান্তি গেছে পরান্ডা বেটা। তাই আর কি ফাইনাল? ফাইনাল মানে তুই যা, তুই এন্ট্রি কর, টাকা যা লাগে আমি দেবো, তুই কোনো চিন্তাই করবি না বাবা। আরে নে ব্যাগটা রইল তো, ব্যাগটা এই জায়গায় থাক, আমি যাই আগে এন্ট্রি করে দিয়েছি। হ্যাঁ আরে হন ভাই চলে মল্লিক কটা বিরিয়ানি বাবু। চুপ খাও, একটা ভালো পরিবেশ আছো বিরিয়ানি। এই দেখছো কায়দাটা দেখো, তুমি ফল ফ্রুট যা কিনবা কিনে এখানে রাখিয়ে কি করতে পারবা, তুমি খাইতে পারবা। দাদা এই থুইয়া ঠিক আছে এসে খাও। ভালো ভাই আসো। সবাই এরকম বাইরে যাই দেবো দাওয়া সবগুলো ল কুয়াকাটা। চাচা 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 শান্তিতে একটু গোসল করবো। আমি ডাকা ডাক করি কতক্ষণ ধরে, কানে ঢোকে না। এ তুই আর লিখবি ওটার মধ্যে কি তুই দেখছো? কোনার মধ্যে কি? ওটার মধ্যে আমি পুহুরি নামছিলাম। পুষ্করণী যে মানে পুষ্করণী মানে ওই গোসল করার জন্য একটা পুহুরি নাম আছে বাচ্চা। হয় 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 বেটা কি শান্তি করতো। আমি ওর মধ্যে জানি ঢুকিয়া মনে করো আমি কির মধ্যে ঢুকে গেছি করতে না, আমি ঘুমাই পড়ছিলাম। দাদা ক্লিয়ার। তাইলে তুমি ওই জায়গায় ঘুমাও আর আমি এই জায়গায় ঘুমাও। আরে বেটা না তোর হাই করে তোর আই দে হাই দিগা দিগা এই এই দেখ এর মধ্যে আমি দেখবো রে, আগে আমি ফ্রেশ হবো না। আমি কতক্ষণ দাঁড়াই ভিতর তুই দেখ কি একেবারে আশ্চর্য জিনিস। আশ্চর্য আর দেখবো রে আমি। এই দাও এই না তো টানো আমার নিচে কিছু আছে তাই সেটা দাও। ওইটা নে রা তোরে আগেই করলাম তোর শাশুড়ি লইল। এ শোনো কাহিনী হয়েছে কি চাচা জানো? কাহিনী হয়েছে নিচে তো গেলাম, ওরা একটা ভিডিও দেখাইছে। ওরা যে আমাকে যে সুইমিং পুলের যে ফ্যাসিলিটিটা দেবে, মানে সুইমিং পুলে সাঁতার কাটে সেই জায়গাটা যে দেবে, সেইটা হইলো বাংলাদেশের যে কয়টা অন্যতম এই যে রিসোর্ট আছে তার ভিতরে সেইটা একটা। হ্যালো বেটা মোর একটা হেন লইল সেটা না। আর আমরা যাবো তো এই যে আমরা যে এই যে যেই টাকায় আমরা এই রুম নিছি সেই টাকার ভিতরে ওইটা অন্তর্ভুক্ত। আমরা ওইখানে যাইতে পারবো, ঘুরিয়ে দেখতে পারবো, এবং সেইখানে যে সুইমিং পুল সেইটাকে আমরা কি ব্যবহার করতে পারবো। হেইয়া তুমি তো আগে বাগে গোসল করে ফেলাইছো। হ্যাঁ কি আবার করবো আমি দরকারে বকশিস দিব না। বকশিস দেওয়া হবে না, তোমার মাপদারি কম করবো। ওটা তুই সব জায়গায় আমার ইজ্জত মারো আমি দেখছি। এবার ওই হোটেলটার নাম জানি কি? তুমি দি পড়লো ওই জায়গায় আর একটা ভুলে গেছো। আরে বাবা পড়ছি তো, কিন্তু এদের মধ্যে হান্দার পর হোটেল তো দূরের কথা, আমার বাহের নামই আমি ভুলে গেছি। এই সুযোগ হলে তোমার বাপের নামের জায়গায় আমার নাম লিখে দেবা। আর এই হোটেলের নাম হইলে ওশান ভিউ। ওশান ভিউ ওশান ওশান ভিউ ভিউ এইটা সিদ্ধের গ্রুপের একটা প্রতিষ্ঠান। চমৎকার নাম। পয়সা থাকলে এইরকম প্রতিষ্ঠান তৈরি করতে হয়। মানুষ এই যে সেবাটা তারা এখন দিতে আছে, টাকাটা নিতে আছে ঠিক আছে, তো সেবাটা কি? তুমি খালি বাথরুমে ঢুকে এসে তুমি তোমার বাপের নাম ভুলে গেছো। এখানে আইয়ে 2 টাকা খরচ করলে বেটা আমার কোনো দুঃখ থাকবে না, কারণ আজকে যে শান্তিটা আমি অনুভব করতে আছি আমার বাপের জন্ম কিন্তু আমি পাইনি। ওই সে এখন যাই শীতেই পড়ো, আমি একটু ফ্রেশ হয়ে নিই, দেখতে আসি ওনার ভিতরে কি আমি। আমি কি কইছি যে একদিন কথা সত্য কথা বলছো,
আমার কাছে মনে হয়েছে কি জানো, আমি যখন ওইটার ভিতরে উপরে যখন আমি বসছি, বসার পরে আমার ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়েছে। আমার কাছে মনে হয়েছে কি জানো, আমি ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রে হেলিকপ্টারে ভ্রমণ করতে এসেছি। ঠিক টাকা গেছে বলে আফসোস তো হয়েছে না। হ্যাঁ, আপনার ভাবির দপ্তরি আপনার বউরে লই আইতে হইবে ভাই, আমার বউ আর কি। তোর চাষিরও কিন্তু লইয়া মমি লগে, আমিও আবু লগে। হয় আমরা এখানে পড়া থাকবো, এইখানে টাকা আমি দেব না। হ্যাঁ, আরেকটা রুম লমু। হ্যাঁ, রুম আর একটা চাষাবার বউ একখান থাকতে পারে না, এমনি আমরা করতে হবে, এটা আলাদা বিষয়। এই যদি তোমাকে বউ জানে যে আমরা এই আলিশান দরবারে থাকতে আছি, বিশ্বাস করো আমার ভোতা দান দেখো ভাই, তোরে হতে দান দেখো কোপাইবে আর তোর চাষি দেবে মোরে তালা, কিন্তু এক যাইবে না, কিন্তু হ্যাঁ লই আনিয়া একবার আনি থাকি। যাই হোক, আমি ঠগামো না, টাকা পয়সার দিকে চাইয়ে লাভ নাই। মানুষ মরিয়ে গেলে থাকে তার চালামালা, ওই জায়গায় তাদের আনতে হইবে, রাখতে হইবে, ঘুরাইতে হইবে। ওই শিকদার যে রিসোর্ট সেখানে আমরা যাবো, সেখানে যাই আমরা সুইমিংয়ে সাঁতার কাটবো, পানিতে বলে নিলে। এবার আমি একটা বুদ্ধি দিয়েছি মাথায়, তোর চাষিরে যদি আমি এই লইতেরি, তোর চাষিরে আর আমার যে কালে বিয়ে হয়েছে সেই কালে যে খুশি হয়েছে, হ্যাঁ সেই বেশ খুশি হইবে। আমি তুমি আর একটা জিনিস চিন্তা করে দেখছো, এই যে আমরা রাত্রে যে ঘুমাইছি, ঘুমানোর পর আমার যেটা অনুভব হয়েছে, সোজা কথা আমি এখানে এটাকে আমি খালে সাকিয়ে দিলাম যে এই যে সব লোকজন স্যার এটা দেবো, স্যার ওইটা দেবো, এইটা মনে হয় কি সব আমার সালাশালি বাইরে, আমি এখন একটা তুলো ভাই আদরটা দেখছো একটা হর ভরি আদর। এককাল সত্য কথা কইছো, হ্যাভি মানে এখানে যারা আছে আমাকে যে সেবা যত্নটা করতে, এই কথাটা তুমি কইতে পারো, তুমি এবার কইও না যে এটা তোমার হরবরি, কারণ তোমাকে আমলে হরবরি অতটা ই হয় নাই। এটা হ্যাঁ সেই হরবরি সে শান্তি আনে। হ্যাঁ, এই দেখো পরে আর কিছু নাই। তবে একটা জিনিস কি জানো, কুয়াকাটা যারা ঘুরতে আসে তারা যদি এইখানে আসে শুধু এই সমুদ্রে স্নান করে তারপর আবার চলে যায়, এরা কিন্তু অনেক কিছু মিস করবে। কুয়াকাটা আসলে আসলে তার প্রাকৃতিক রূপটা ঘুরে দেখতে হবে। যেরকম ওই কাউরচর আছে, কি কয় লাল কাঁকড়ার চর, তারপরে দিকে লেবুর বন আছে, তারপর ফাতরার জঙ্গল আছে, ওদিকে বল গঙ্গামতিও আছে। হ্যাঁ, এই সমস্ত জিনিস দেখলে তখন কিন্তু আমার এই সৌন্দর্যটা কিন্তু আমার অনুভব হয়। আচ্ছা যাই হোক, এটা পরে বুঝো মনে হল। আচ্ছা আমি 10টার বানাই লই, কি আনবা? আমরা বানাই লই, আমরা বানাই বেটা, আমার দাঁতে ব্যথা আমিও খাইতে যাই, তুই নরম জিনিস আন। তোমার দাঁতে ব্যথা তুমি চুইয়ে খাবা, আনে আমি লই। ছবি তুললেন কা? আমার বড় ছবি তুললেন কেমনে? কি ছবি তুলছে? টিপ দিছি উঠতে গেছে ভাই, এতে কইবেন না তো রাগারাগ করেন কা? বুড়া দাড়ি দুড়ি পাকছে, চুল পাকছে কি বাতাসে বুড়ো হয়েছেন? আরে মেয়ে আমার তো পাহে না, দুই এক গাছ পাকছে, তা আমি এরকম খেজা কি? আরে ভাই আমার বউ ওই দাঁড়াই রয়েছে, তাই ছবি তোলে। কি হয়েছে কি? আরে আমার বড় ছবি তুলছে, এই দেখেন মোবাইল আমার চেক করে। কেডা তুলছে ছবি? অনুরি। আরে না টিপ পড়ছে, বুড়ো হালা হালা চরিত্র ঠিক করতে না হেন। আরে আমি ওই সাগরের ওই ছবি তোলা ধরছি, টিপ পরিয়ে উঠতে গেছে, উনি আমার লাগাই রাগারাগ করে। এ ভাই আপনি মিথ্যে কথা কইেন না, মরা লাগবে কিন্তু, মরলে এর হিসাব দিতে পারবেন না। এখন মিথ্যে কথা কই না, আমি ছবি তুলি না, টিপ পরিয়ে উঠতে ধরতে পারি। আমি দেখলাম আমি ছবি তুলছেন। এই মেয়ে আমাদের ঘরে কি মাবুন নাই আছে না? তাহলে আমি আমাকে এই মহিলাকে ছবি তোলেন কেমনে? গোসল করে মহিলারা এই মহিলাকে ছবিটা আমি কেমনে তুললেন? আরে বাবা আমি ভাই আস্তে ধাক্কা দিয়ে না, আপনি আমার কথা শুনুন ভাই, আমার কথা শুনুন। কি কইবেন কোন? শোনেন ভাই, আপনি একটু রাগটাকে নিজে কন্ট্রোল করেন, লোকটা আসলে ওই ধরনের খারাপ না। হ্যাঁ, তবে ওনার হরমোনজনিত একটু সমস্যা আছে। আরে না ভাই, পর্যটন এরিয়ায় কি এইসব অসভ্যতা মিশে চলে? আর ওনার তো বিচার হওয়া উচিত একটা। যাই হোক, বিচার হইয়া মানুষজনটাকে আপনি করবেন না। আমার দরকার হয় আমার চাচা, হয়তো আমি তো আর দিতে পারবো না, আমি ওনার হাত দুইটা এরকম আমার হাত দিয়ে ধরিয়ে বলবো, আপনি গাড় জোরে একটা ওনার খারাপ লাতি মারবেন, হলে বিচার শেষ। না, ওনার আমি লাথি মারতে দাম, আমি ওরা পুলিশে দিব। আপনি এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন দাদা ভাই, একটু সরেন সবাই, এখন কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, আপনারা যান এখন কিচ্ছু হয় না। তোরে একটা শেষ করে দিলাম দাদা, একটু আপনারা শেষ করে দিলাম বাবা। ধরেন এই আমরা খান আগে মাথা
আরে ভাই আমার মাথা ঠিক নেই ওনারা আমি টুরিস্ট পুলিশের দ্বারা যাবো আমি ওনারা পুলিশে দিয়ে দেবো শোনেন আপনি কাকে পুলিশে দিতে আসেন যে লোককে আপনি পুলিশে দেবেন সেই লোক একেবারে 24 ক্যারেটের সলিড বলো তো লগে লগে আমি আইসি তো একা একা তো আসতেও পারতো না আমি ভাই শোনেন আমি আপনার কাছে জোর হাত ধরিয়ে ক্ষমা চাই ভাই না ভাই আপনার ব্যাপারটা ক্ষমা করে দেন আপনার কথা ভালো লাগছে ভাই কিন্তু ওনার কাজটা ঠিক হয় না যাই হোক আপনি ভালো মানুষ আর ওই নষ্ট বুড়ো দাড়ি ঠিক আছে জানো ঠিক হয় না ও কবে ঠিক হইবে আমি রুমে নিয়ে ঠিক করতেছি ভাই আরে পিছিয়ে দিবি ঠিক করেন আপনার ব্যবহার খুব ভালো লাগছে দাদা হ্যাঁ আসি ঠিক আছে জীবনে মানুষ পারা জীবনে না জীবনে মানুষ হইতে পারবা না আমি একটা চিন্তা করছি কি জানো আমি একটা দাড়ি ঘোড়া লোক দেখে আমি বদলালো বদলালো বিকা কারণ তোমার তো আর আমি মারতে আসি না ওই দাড়ি ঘোড়া যে লোকটার বদলালো ওনার খালি আমি অর্ডার দিব যে ওনার কান কোন পাশাইয়া একটা ঠাড়াইয়ে মারিয়ে কান দিয়ে চলবাই আমি ছোট হইয়ে তোমার শাসন করা লাগে আইসো কা দূর নই তো বাতের ভাই মেরতে আইসো বেটা তুই কিন্তু আনতে আসি করতে আছো বাড়াবাড়ি আল্লাহ আনো কমে জাহান নামে যাও আমি ওই সাগরের মধ্যে নামবো সাগরের মধ্যে এখন তুমি যে কাম করছো এখন আমার সাগরের নাম আর ইচ্ছে নেই পরে নামো এখন না ওই সিদ্ধা রিসোর্টের যে আছে না সুইমিং এই জায়গায় আগে হাত পাইবে এবার গার রাগ কমবে সেই পরাম মনে তো আমরা দে আর তুমি তোমার বল দাঁতে ব্যথা শুইয়ে খাইও চোয়া দাম বললাম চাবাইলে বাড়ি বাড়ি দে ভাই বউ তুই আমার বেটা আনছো কম না বেটা আমার কলজে জুড়েই গেছে শোন আমি কিন্তু সিঙ্গাপুর যাইতে চাইছিলাম তোর চাষিরও আমি কইছি টাকা পয়সা গুঁজে সিঙ্গাপুর যাবো কিন্তু এখানে আওয়ার পর আমার সিঙ্গাপুরে যাওয়ার শখটা কিন্তু মিটে গেছে কারণ সিঙ্গাপুরে যাই আমার মনে হয় খারাপ না একেবারে তোমার কথাটা আমি 100% সাপোর্ট করলাম সবচাইতে ভালো লাগার বিষয়টা কি দেখছো কোনটা যে ওশান ভিউতে রুম নিলে এই ওশান ভিউ কিন্তু শিকদার রিসোর্টেরই একটা শাখা একটা প্রতিষ্ঠান কিন্তু ওই জায়গায় রুম নিছি এই কারণে এই শিকদার রিসোর্টের ভিতরে ঘোরাফেরা বা ঘুরে ঘুরে দেখা এটা কিন্তু ফ্রি এবং কি ওই জায়গায় সুইমিং পুল সেটাও কিন্তু আমরা ফ্রি ব্যবহার করবো এই সুইমিং পুল কি এই দিয়া এই যে পোল মনে করো আমরা যাই ভালো ক্ষয় রাখতে জানি কমে এই যে সুইমিং পুলের পানির কালার দেখো তো তোমার পানি খেয়ে তোমার জায়গায় মরিয়ে যেতে তো আমার বুঝোই কবে এতে খামার দেওয়া লাগে এই চাচা ওই যে বোট হ্যাঁ ওই দেখছো ওই বোট স্পিরিট বোট হ্যাঁ হ্যাঁ ওইটার চালাম হলো হয় তাই ল চাচা বাড়ি যাইয়া তোমার বন্ধু বান্ধব যারা আছে আর আমার যা বন্ধু বান্ধব আছে সবাই বলতে হইবে যে তোরা কুয়াকাটা যাবি যাই তোরা রিল্যাক্স করবি তোরা ওশান ভিউতে যাইয়া রুম লবি তোরা শিকদার রিসোর্ট যেটা আছে ওই আন্তর্জাতিক মানের ওইটা তোরা ইচ্ছে মতো ভোগ করবি যেরকম সুইমিং পুল বোটিং করবে তারপরে এই যে একটা সৌন্দর্য তুমি তো এতটুকু দেখেই পাগল হয়ে গেছো আরো অনেক কিছু আছে দেখা তোমার খালি বন্ধু বান্ধব কথা তোর চাষি আছে তোর চাষির ছোট বোন আছে হ্যাঁ লই আমো আমি বন্ধু বান্ধব এত কইই দিছি তাইলে হ্যালে চাষির লই তুমি করবা আর আমি আরে বেনে লই আজত করি আচ্ছা ওটা পাবো আমি তুই বেটা সব জায়গায় কিন্তু কাউর বলেন না কথা কও এই যে সালাম কেমন বইটা বুঝাস
দোস্ত এই যে আই কিন্তু আমার পড়াটা পড়ে গেছে এ কি দোস্ত তা কি তুই আমার দোস্ত বলাইল কোন রাবিদে তা কোন রাবিদে আমি হইলাম যাইয়া ইট ইজ মাই গ্র্যান্ডফাদার না মানে কি জানি ইংলিশটা ইট ইজ মাই আঙ্কেল আমি হইলাম তোর আঙ্কেল তুমি আমার একটা কসু তুমি আমার একটা মান কসু এখন হলো এ জায়গায় আমরা ঘুরতে আইছি রে এ জায়গায় আমরা দোস্ত বাড়ি যাই আবার সব মনে করো চাচা বাড়ি সব এখন এ জায়গায় যদি তোমার বউ আইতে চাচি এর জায়গায় বইয়া চাচিরে ভাবি বললাম যায় যাচ্ছে এখন আনো যা বেটা হাজদামি কথা বলছি খালি পোম পোম হরে কামের বেলা ঠন ঠন এই যে জিনিসটা দেখতে আছে মনে হইতেছে কি আমেরিকার টাইম স্কয়ারের মতো শুধু ওশান ভিউতে রুম নিছি এই কেউটা আমরা এই ফ্যাসিলিটিগুলো কিন্তু উপভোগ করতে এ বেটা তুই কি জানো আমেরিকার টাইম স্কয়ার আছে না আছে তুই আন্দাজে একটা ফটাক করে ইংলিশ কই দাও আন্দাজে আমার মামা তো বাইতে আমেরিকা তুমি বেশি বোঝো সিঙ্গাপুর যাই নাই দেখে নাহলে তোরে বুঝাইতে মানে সব কিছু তোমার বাড়ির একটা কুষ্ঠ জীবনে বাইরে গেছে কোনো শয়তান ফয়তানের রম্বা এই কেন ভালো লাগে না তুমি ওই ভ্রমণের মুড নষ্ট করো তোমার কি জায়গায় লইয়েছি তোমার যদি উষান বিহুতে যদি না উঠাইতাম তাহলে তুমি এই সুযোগ সুবিধাগুলো পাইতে এই লেগে তো আমি টাকা পয়সা সব আমি ইনভেস্ট করতে আছি আর তুই আমার লাগে খালি বেশ দিতে কথাবার্তি কর তাই তোমার আমি পথগুলো সব চিনেই নিতেছি না চিনেবি ভালোভাবে ভদ্রভাবে কথা বলবি এই যে জিনিসটা দেখছো এইখানে ওঠার পরে ওড়ো ওড়ো এই যে মনে করো আমি এদিকে দেখছো ওই তুমি আবার শাবনুর আমি আমার নায়ক রিয়েস তুমি ওদিক দিয়ে দৌড় দিয়ে আবার আর আমি মনে করো এদিক দিয়ে দৌড় দিয়ে যাবো পৃথিবীতে প্রথমত আশা তারপরে এসে চলে যাওয়া আর তুমি মনে হাবডাই যাবে খয়রাতে হালার ফলা তুই এনে ওর লাভ দিয়ে তোরা আইয়ে চোখ রাইবে নাম নাম তাদের নাম একখানে একেবারে পরিমণি নেহাসি নাই তোমার সোহে পড়ছে সানি দেখাই এককালে চাষি নিয়ান তুমি চাইয়ে দেও ভালো বেটা তুই আমি দেখছি সবসময় তুই একটা কারবোজনের কথা কও তুই কবি একটা ভালো কথা তুই খালি চাষি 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 তুই এর আমাকে বাড়ি যাবি না তোর চাষির কমু তুই যেন আর কোনো সময় পাঁচ দূরে না যাই সত্য কথা কইছি এতে আবার খারাপ সত্য কথা কইছো তুমি চাইয়ে দাও এটা চাষি নিয়ানছি ওটা পরিমণি নেহাসি নাই আচ্ছা ওটা পরিমণি না ওটা জয়লুপ্তের মান না এমন হয়েছে হাই আরো ওদিকে হ্যালো কায়দাটা দেখছো স্যার ওটা হ্যাঁ ভাই এই আসলে কি ওই বাঘে কি মুখ দিয়ে প্রস্তাব করে ওই বাঘ কই হ্যাঁ ওই দি ওই দি ওই দি ওই দি ওটা তো সিংহ হ্যাঁ ওটা সিংহ সিংহ হ্যাঁ তাই সিংহ কি মুখ দিয়ে প্রস্তাব করে এই বলদা মিল ওই আড়ে উঠছে কি ওই যে একটা ঘোড়া দেখো ঘোড়াটাই ওই এই একই অবস্থা তুমি যদি মুখ দিয়ে প্রস্তাব করো তাইলে এগুলোই মুখ দিয়ে প্রস্তাব করো এটা সুন্দর সৌন্দর্য রাখছো দেখার জন্য তাই তা ঠিক আছে হ্যালো শামিম শামিম ক
আমি আর চাচা শিখে পুরাইছি ঘুরতে। নেটওয়ার্ক পাইছি কি আমরা হইয়া? ওরে বোকা, আমরা কি আসলে সিঙ্গাপুর গেছি? আমি আর চাচাই আইছি কুয়াকাটা আসছি। আমরা যে কোনো ভাবে হোক আমরা ওশান ভিউতে রুম রয়েছি, হোটেল ওশান ভিউ। ওইখানে তারা আমাদের কিছু ফ্যাসিলিটি দিয়েছে কি, তাদের ওইখানে রুম নিলে তাদের একটা বড় প্রজেক্ট আছে এই জায়গায়, মানে বাংলাদেশের খুব নামি দামি একটা যে কয়টা রিসোর্ট আছে এর ভিতরে শিখদের রিসোর্ট একটা, এইটার কুয়াকাটায়। তাই ওই তাদের ওই বড় প্রজেক্টে আমাকে ঘুরলে আমরা দেখতে পারবো। তারপরে একটা সুইমিং পুল আছে, বিশাল এখন পর্যন্ত যাইতে যাবো আর কি। ওইটা আর কি ও জায়গায় আমরা যাই সাঁতার কাটতে পারবো। তাই আইয়ে দেখি কি একটা ডাইরেক্ট ফেরে সিঙ্গাপুর, আমরা তো ইউটিউবে দেখি না, একটা ডাইরেক্ট সিঙ্গাপুর। সাসাল্লা কথা বিশেষ হইল। হ্যালো আমি ভাই বেড়া আলেক যা কইছে ওইটাই সত্য, বুঝছো? হাই আরে বেটা কইস না আর দেখিয়া, বুঝছো? আমার কোল যা বলতো আজ ভিজে গেছে আর তোর বুঝাইতে পারবো না। তুই যদি আও সিঙ্গাপুর যাওয়া লাগবে না, কুয়াকাটা চললে যাবি, শিখদের রিসোর্ট অথবা ওশান ভিউ, এই দুইটার একটা ঢুকলি তুই এই ওশান ভিউতে রুম লইনি, এগুলো সব ফ্রি। বোট স্পিড বোট এই সেই দিলেই হরেক ভাই আরে আমরা তবে তুমি হেলার ভালো একটা মুদাফে রাখ। কথা কইলি ওই হ্যাঁ, তুই বউকে লইয়েই আইস, আমার লইয়েই লগে, সমস্যা নাই। হাই আল্লাহ তোমার এই গাড়ি আর তুমি তো সালে তোর ওই খালায় কি আছে বাইছে আমরা? ও হেই আচ্ছা, মোবাইলের চার্জের পাইপ ধরা যায় একদম। তোরা তোরা আইলেও তোরা এরকম অল্প টাকায় রুম হইলো, ওশান ভিউতে তোরা অল্প টাকায় রুম হইয়া তোরা এই বড় ধরনের ফ্যাসিলিটি পাবি। তারপর ওদেরকে আবার সকালে দামটা কিনে দিবি। এবারে পরের দাওয়াত পরে ছিল, আগেও দিল। এখন দাম শুইবি নে, হ্যাঁ চলো। হনসু এই মোরা কুয়াকাটাই দেব, সিঙ্গাপুরাই পড়ছি। 5 মিনিট আগে আমরা আমেরিকার টাইম স্কয়ারে আসলাম। হ্যাঁ আমেরিকাও আছে আনে। আরে না পাগল, আমাকে এই কুয়াকাটার মধ্যে সিঙ্গাপুর আছে, তুমি বোঝো না। তোমারে আমি ফিরে লইয়া আমি সালেকের লাখ কইছি। এবার মজাই আলাদা। আরে রাগইও না সোনাটা রাগইও না, তোমার আমি এরপরে লইয়ামো আমি। আচ্ছা রাও তাই রাও, আমরা একটু গোসল করবো এখন। কাকু হ্যাঁ এখন এই শাশির দোয়া আল্লাহর রহমতে আমি গেলাম কোনো এই যে জিনিসটা আমি কিরম করবো খারাপ, আমি আগে এই যে জিনিসটাই পানি কিন্তু নিয়ে যাবো। এটা আমার দররে এই গুড মর্নিং ভাইয়া, আমরা আপনাদের হোটেলের গেস্ট। আমরা যে সময় রুম নিই সেই সময় কইছে যে আপনারা সকালবেলা ব্রেকফাস্ট একেবারে ফ্রি পেয়ে। তাই এখন আমরা ব্রেকফাস্ট করবো, কারণ ভিতরে কেউ আবার আমাকে ঝামেলা করবে নাকি? জি না স্যার, আপনারা যেতে পারেন। আমরা একটু কই দিই যেন আমাকে কেউ আবার নিষেধ না করে। কই দেওয়া লাগবে, আমার কি ক্ষমতা কম আছে? তুমি আমার লগে থাকো। আচ্ছা ঠিক আছে, আসো। জি স্যার, আমাদের ব্রেকফাস্ট
বুঝে অনেকগুলো আইটেম আছে, আপনার যেটা চুজ করেন ওইটা আপনি নিয়ে নেবেন। বাড়ির মতো লইয়ে খাও। চল। আচ্ছা চাচা, একটা বিষয় জানতে খুব ইচ্ছে করতে আছে, সেটা হইল কত বছর বয়সে তোমার ভিতরে এই বলদামি শুরু হয়েছে, বা শারীরিকভাবে তুমি এই জিনিসটাকে একটা শিক্ষামূলক প্রশ্ন করছে, এটা হরমোনজনিত প্রশ্ন তুমি ধরতে পারো। যাই হোক, তবে এখানে যদি তুমি চাষিরে নিয়ে আসতা সবচাইতে বড় খুশিটা হইতে পারে, বুঝছো? আমি তো এলে কি তোর বারবার করে তোর চাষির লইব, পরের বার চাষির ছোট বোনের কিন্তু নিয়ে আসবা। করে আমি লোকে আনবো না এই সময় না। আচ্ছা যাই হোক, আমি তোমার সাথে তর্কে যাইতে চাই না। তুমি এই ওশান ভিউতে রুম নেবার পরে যে আমরা যে এই যে এইটা কি বলে ব্রেকফাস্টটা যে ফ্রি খাইতেছি, এই বিষয়ে তোমার অনুভূতি প্রকাশ করো প্লিজ। আমার অনুভূতি কি বলে, যদি আমার টাকা বেশি থাকছে তাহলে আমি মনে করে এনে বছর টিয়ে রুম ভাড়ালেই থাকতাম, আর সকালবেলা উঠে ভাব খাইতাম এই ব্রেকফাস্ট। আসলে ব্রেকফাস্টটা খুব অনন্য, স্বাদে গুলে এবং দারুণ অনুভূতি আমার জীবনে পেয়েছিলাম। আমিও তো আল্লাহ বাসা কোনা গো বাবুরসি, যে এই এই বাবুরসি আরেক বিদ্যা ঢাকা দিয়ে এবং কুক কয় কুক ছিপ এই এবার সামনে দেখে যা খাওয়া লাগে আমি আজকে খাইতে পারো, যেহেতু তুমি বলদের জন্য তার কোনো কিছু মানা হয়, সেক্ষেত্রে তুমি আজকে তুমি বিভিন্ন উপায়ে খাইতে পারো। যেরকম সিন্নি খাই না খালে লই এইরকম, তুমি এইরকমও খাইতে পারো। যাই হোক, ভালো পরিবেশে আসো, ভালো হোটেলে আসো, ভালোভাবে চলার চেষ্টা করো। তোমাকে আমি বলছি না তুমি শিশু হয়ে যাবা, জীবনের বাকি বাকি তুমি যেথায় যাবা শুধু শিখতে থাকবা। আর যদি তুমি মনে করো তুমি একটা বুড়ো সাসকা ডাল, তাহলে তুমি আজীবনই বলদ থাকতে যাবা। শিখতে হবে, বাঁচতে হলে শিখতে হবে। চাচা, এইবার তোমার শ্বশুর বাড়ি গেলে তোমার যে শালিক আছে না, আরে কিন্তু আমি বেআইন বললাম, তুমি কোনো কথা কবা না। মোর হালি তোরে বাউ বাদ দিয়ে লাতি ওদের তারে। ওট ওই বৃষ্টি নামছে, তাড়াতাড়ি ভিতরে এলো।
চাচা তোমার একটা কথা জিজ্ঞেস করবো, তুমি একটা সত্য কথা কবা, তোমার দোয়াই আল্লাহ। হ্যাঁ কম ক। হ্যাঁ, এই যে আমরা যেদিনকে হোটেলে উঠলাম, উঠার পরে আমরা দুপুরের খাবার খাইলাম, রাতের খাবার খাইলাম, এখন যে এই যে ফ্রিজে ব্রেকফাস্টটা করলাম, একটা তুমি আল্লাহর দৃষ্টিতে চাই কবা, তুমি মিথ্যে কথা কবা না। তোমার শ্বশুর বাড়ির জীবনে তোমার এত আপ্যায়ন করে খাওয়াইছে? আরে বেড়া না, আমি কি করে কইছি তো আগেই কইছি বেড়া, ফোন করি সেই এই যে আমরা আইসি যে কয়দিন খাইলাম, এত প্রকারের আইটেম আর এত ভালো ভালো খাবার, এই দুনিয়ায় এত ভালো খাবার ভেস্তে জানি বেড়া আরো কত ভালো খাবার আছে। তবে এইখানের লোকগুলো আসলে খুব চমৎকার, যারা আছে এখানে ম্যানেজমেন্ট করে, তারা আইতে সালাম যাইতে সালাম, তো এরকম পরিবেশ মনে হয় খুব কম আছে, আমার যেটা মনে হয় ধারণা। তবে আরো প্রতিষ্ঠান আছে এরকম, কিন্তু ম্যানেজমেন্ট ভালো হইতে হবে, বুঝছো? হ্যাঁ ভালো। এই হোটেল যেরকম দেখতে সুন্দর, তার ম্যানেজমেন্টও সুন্দর, লোকগুলো কত সুন্দর তুই দেখো, প্রত্যেকটা আইতে যাইতে সালাম। এটা যদি দূরে যাইয়ে কইতে মানুষ কবে এটা মনে হয় একটা চাপা চাপা, এটা না দেখলে কেউ বুঝবে না। যাই হোক, এখন তো যাইতে হইবে বাসার দিকে। হ্যাঁ বাড়ির দিকে যাইতে হবে, পকেটের অবস্থা খারাপ না, এখন বেশি একটা করা যাবে, কারণ টাকা আসি ঘটতে দরকার, আবার পরে আবার প্রস্তুতি নিয়ে তোর চাষির লই যাবো আর তোর বউ লই যাবো। হ্যাঁ, খালি তোর চাষির কথাই তো তোমার মুখ দেখা, তোর চাষির না না পর্যন্ত আমার মন ভালোই মনে হয়। তাছাড়া তাইলে হ্যাঁ ই করবা, তাই ওই তোমার ভাইয়ের যোগ্য ঢাকা পরে তাই হেক করে লই যাবা না? না হেক করে একসঙ্গে লই যাবা? না না হ্যাঁ না কে না না কে আসছে তোর নেই একদম না। ওইসে বুঝছি, এখন আনো লও এ চাষা আইজো চাষির হপলে দেখছি। তুমি ওরম হপনে আর দেখো না, তোমার লইয়া আমি আর কুয়াকাটা আমু না, আমি তোমার চাষিরে আর চাষির ছোট বোনের লইয়া আমি পুরুত করে কুয়াকাটা চললে আমু, তুমি টেরো পাবা না। তোমার ফাদার সুগার একটু লগে লগে এই নেন চাবি, আমরা তো ছিলাম, এখন আর থাকবো না, চলে যাবো। তাহলে বলেন দেখি পে কিভাবে করতে পারি? স্যার আপনার অপশন দুটো আছে, আপনি ক্যাশেও পে করতে পারবেন, আবার কার্ডেও পে করতে পারবেন। না আমরা তো কার্ড নিয়ে আসি না, পারবো নগদ টাকাই দিয়ে দাও। হ্যাঁ, কার্ড নাই, কার্ড হবে, কিন্তু এখন আমরা পে করবো নগদ। আরে না, এটা ছোট ব্যাগ, আর তাছাড়া আমি ব্যাগ টোর ধরতি না। ধন্যবাদ, আপনাদের পৌঁছে দিয়েছেন, ধন্যবাদ। আল্লাহ, আয় বাবু আয়। ধন্যবাদ স্যার, আবার আসবেন। আরে আমু মানে ওরে আনমু না, কিন্তু তো আমি ওর শাশির লই আবার আমু, আমার এটা মস্করা করে বুঝছো? আমি মোহাম্মদ আলামিন খান উজ্জ্বল, শিকদার রিসোর্ট অ্যান্ড ওশান ভিউ হোটেলের জেনারেল ম্যানেজার। ভ্রমণ পিপাসুদের সবাইকে বলতে চাই, অন্যকে জানার আগে নিজেকে জানতে হবে, নিজেকে জানতে হলে দেশকে জানতে হবে, আর দেশকে জানার জন্য ভ্রমণ করতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা খ্যাত কুয়াকাটায় আপনাদের সবাইকে আমন্ত্রণ। আপনার ও আপনার পরিবারের সুন্দর মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তুলতে ওশান ভিউ হোটেল আছে আপনার সঙ্গে। আমাদের আছে কাপল রুম এবং সুপিরিয়র রুম, যেখানে বসে আপনি সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের আছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আছে কনফারেন্স হল, বিশাল পার্কিং, আছে 24 আওয়ার জেনারেটর সার্ভিস, আছে 24 আওয়ার সিকিউরিটি সার্ভিস। বিকেলে বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতেই রাতের সৌন্দর্যকে ধরে রাখতে আছে বারবিকিউ প্লেস, সকালে বুফে ব্রেকফাস্ট এবং নতুন হানিমুন কাপলদের জন্য আছে বিশাল ডিসকাউন্ট। সর্বোপরি যারা ওশান ভিউতে রুম নেবেন তাদের জন্য থাকছে শিকদার রিসোর্টের সুইমিং পুল, বোটিং একদম ফ্রি। সর্বোপরি কুয়াকাটা ভ্রমণে ওশান ভিউ হোটেল আপনার বিশ্বস্ত ও নিরাপদ সঙ্গী।
ওশান বি হোটেল অ্যান্ড কনভেনশন শিকদার গ্রুপের একটি প্রতিষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।